অক্ষয় কুমার সেন প্রণীত শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি তৃতীয় খণ্ড ষোড়শী পদ পূজা জয় জয় রামকৃষ্ণ কৃষ্ণ তুরু জয় জয় ভগবান জগতের গুরু জয় জয় মাতৃদেবী জগত জননী রামকৃষ্ণ ভক্তিধাত্রী চৈতন্য দায়িনী জয় জয় গোষ্ঠী জয় ভক্তগণ সবার চরণ রেণু মাগে গেয় শুনিলে পবিত্র চিত রামকৃষ্ণ লীলা গীত সুললিত সুধার সমান ভবারণ্য দাবানলে লীলা সংকীর্তন ফলে অবহেলে মিলে পরিত্রাণ দুর্বলে উপজে শক্তি অষ্টপাশে পাই মুক্তি মিলে ভক্তি মহারত্ন ধন জাগে কুণ্ডলিনী সুক্ত মূলাধারে দ্বার মুক্ত সমুদিত চৈতন্য তপন অর্ধবায়ু হয় ঊর্ধ্ব বিকশিত হৃদিপদ্য প্রতিঘাতে মন মত উঠে পরিমল নয়নের শক্তি বৃদ্ধি নির্মল মনোবুদ্ধি শুদ্ধি তপস্যার ফল স্রোত বহে অন্তঃ বাহ্য চক্ষে মরুরই আকার না হইলে শুদ্ধ চিত্ত এ লীলার সার তত্ত্ব বোধগম্ব নহে হইবার আধ্যাত্মিকে লীলা খেলা নাহি যায় খোলা রাজ্য বিমানে বিমানে দেখে কানা বলে মুখ অন্তরে গম্ভীরে সুখ বদ্ধ মুখ হয় সে কারণে লীলার গোসা যিনি জাদুকর শিরোমণি নিরক্ষর দীনতার বেশ ভিতরে প্রতিভা ছটা ছটা পরাজিত দিনে তথা রাতি ফুটে ভাতি দেশ দেশান্তরে সঙ্গিনীদের অঙ্গ ঢাকা মনে যেন কাদা মাখা সাধ্যকার ধরে লীলার লীলারী শ্রীমাতা ঠাকুরাণী মায়াম্বরে ঢাকা চীনাভার যেখানে হইল জন্ম সেথা যেন জন্ম জন্ম দিনে রেতে দারুন আধার বিধি বিপরীত মা পূর্ণিমার ঘোর ক্ষমা বিজলি প্রতিমা মেকে ঢাকা কনকে কালির বর্ণ জনাকীর্ণে মহারণ্য বলি হারি মাকে ধরা যেত শসাগরা শতমাতা মায়াম্বরা তদুপরি বরণ কেবল প্রভুর চেনা কালাকালে জানা শুনা শুনো কহি অমৃত কথন শ্রী প্রভু লীলার স্বামী সঙ্গে মাতার ঠাকুরানী সনাতনী সৃষ্টির অভ্যন্তরে দোহে একাকার দৈহিক ও সুখ সম্বন্ধ প্রভু তার অবতারে বন্ধ পরিণয় মাত্র সংস্কার কি বুঝিবে বদ্ধ নর ইষ্ট পরশ পর কে পূজ্য পূজক বুঝা ভার ভগবান শ্রী রাম কৃষ্ণ দেবার মস্তু